हेलो भिवर्स अस्सलाम वालेकुम आजकल भिडियोते महबूब सजल अपन के स्वागत जाची। बांग्लादेश विद्युत उन्नयन बोर्ड एक नियोग विज्ञप्ति प्रकाश करते षाटी कैटेगरी मोट 818 जन लोक नियोग तो क्यों आवेदन करते हैं कारा आवेदन करते पर सम्पर्कित विस्तारित भिडियोते देख। आशा करी भिडियो कोथाओ स्किप ना करे प्रथम थेके शेष पर्यन्त देखबेन। ताहले आपनादेर जे सकल प्रश्न मने उदय होवार कथा सेगुलो अवश्यई भिडियोर मध्ये समाधान पेये जाबेन। तो आमरा आजकेर भिडियोटी शुरू करछि। बांग्लादेश विद्युत उन्नयन बोर्ड नियोग अथवा पुनर्नियोग विज्ञप्ति अर्थात एई विज्ञप्तिर किछु किछु पदे विज्ञप्ति पुनराय देवा होयेछिलो आगे देवा होयेछिलो एइजन्य पुनर्नियोग विज्ञप्ति आर एई विज्ञप्तिटी प्रकाशित होयेछे 11/4/2023 तारिखे। बांग्लादेश विद्युत उन्नयन बोर्डर अधीने सरकारी आदेश अनुयायी प्रचलित वेतन स्केल और भाता दीते राजस्व खातभुक्त निम्न वर्णित पदसमूहे अस्थायी भित्तिते नियोग प्रदान लक्ष्य निम्नोक्त शर्ताधीने बांग्लादेशेर प्रकृत नागरिकेर निकट होते अनलाइने आवेदनपत्र आह्वान करा जाच्छे। अनलाइन व्यतीत कोनो आवेदनपत्र ग्रहण करा हबे ना। अनलाइन आवेदनेर ठिकानाटी होच्छे bpdp.teletalk.com.bd एई वेबसाइटे गिये आवेदन करते हबे। तो एखाने जे समस्त पदे लोक नियोग करा हबे प्रथम होच्छे निम्न सहकारी निम्न मान हिसाब सहकारी वेतन स्केल 9300 थेके 22490 वेतन ग्रेड होच्छे 16 एवं शून्य पदेर संख्या होयेछे 13300। शिक्षागत योग्यता उच्च माध्यमिक वाणिज्य अर्थात वाणिज्य विभागे एसएससी पास कोनो परीक्षाते द्वितीय विभाग बा श्रेणी बा जिपीए 2.0 एर नीचे होते पारबे ना। माइक्रोसॉफ्ट ऑफिस एमएस वर्ड एमएस एक्सेल पावर पॉइंट इत्यादि एर उपरे अवश्य कम्प्यूटर प्रशिक्षण थाकते हबे। विद्युत उन्नयन बोर्डेर 28/8/2019 तारीखेर जे विज्ञप्ति होयेछिलो से विज्ञप्तिते जारा आवेदन करेछेन तादेर नतून करे आर आवेदन करार प्रयोजन नेई। परवर्ती पदटी फार्मासिस्ट बा मेडिकल असिस्टेंट वेतन स्केल 12,500 थेके 30,230 टाका एवं वेतन ग्रेड होच्छे 11 आर शून्य पदेर संख्या होयेछे 25। शिक्षागत योग्यता कोनो स्वीकृत प्रतिष्ठान होते डिप्लोमा इन फार्मेसी अथवा डिप्लोमा इन मेडिकल टेक्नोलॉजी बा सममान संश्लिष्ट काजे 3 बछरेर अभिज्ञता कोनो परीक्षाते द्वितीय विभाग बा जिपीए 2.0 एर नीचे जारा तारा आवेदन करते पारबेन ना। सिनियर स्टाफ नार्स वेतन स्केल 11,300 थेके 27,300 वेतन ग्रेड होच्छे 12 एवं शून्य पदेर संख्या 4। शिक्षागत योग्यता कोनो स्वीकृत प्रतिष्ठान होते डिप्लोमा इन नार्सिंग संश्लिष्ट काजे 5 बछरेर अभिज्ञता एवं कोनो परीक्षाते द्वितीय विभाग बा 2.0 एर नीचे जिपीए थाकते पारबे ना। एर परवर्ती पदटी होच्छे जूनियर स्टाफ नार्स वेतन स्केल 9,300 थेके 22,490 एवं वेतन ग्रेड होच्छे 16 शून्य पदेर संख्या होच्छे 10। शिक्षागत योग्यता कोनो स्वीकृत प्रतिष्ठान होते डिप्लोमा इन नार्सिंग कोनो परीक्षाते द्वितीय विभाग श्रेणी बा जिपीए 2.0 नीचे जारा तारा आवेदन करते पारबेन ना। एरपर पदटी ड्रेजार वेतन स्केल 8,800 থেকে 21,310 এবং বেতন গ্রেড হচ্ছে 18 শূন্য পদের সংখ্যা হয়েছে 6। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমানের পরীক্ষা বা সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা এবং দ্বিতীয় বিভাগ শ্রেণী বা জিপিএ 2.0 এর নিচে যারা আবেদন করতে পারবেন না। এরপরের পদটি মিড ওয়াইফ বেতন স্কেল 8,800 থেকে 21,310 বেতন গ্রেড হচ্ছে 18 এবং শূন্য পদের সংখ্যা হয়েছে 9। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমানের পরীক্ষা পাস সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা দ্বিতীয় বিভাগ শ্রেণী বা জিপিএ 2.0 এর নিচে যারা তারা আবেদন করতে পারবেন না। এই 2 থেকে 6 নং পদের জন্য বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের 6/11/2018 তারিখে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সবশেষের যে পদটি নিরাপত্তা প্রহরী বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা বেতন গ্রেড হচ্ছে 20 এবং শূন্য পদের সংখ্যা 464টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ন্যূনতম উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি হতে 34 ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। শর্তাবলী বর্ণিত পদের জন্য বয়সসীমা 17/4/2023 তারিখে 18 থেকে 30 বছর তবে 25/3/2020 তারিখে যে সকল আবেদনকারীর বয়স সর্বোচ্চ বয়সসীমার মধ্যে রয়েছে সে সকল প্রার্থীও আবেদন করতে পারবেন। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং ওই সময়ে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কপি এবং এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। দাখিলকৃত কাগজপত্রের সঠিকতা যাচাই সাপেক্ষে তাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি প্রদান করা হবে।
ক্ষুদ্র নিয়োগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসকের নিকট হতে প্রাপ্ত সনদপত্র থাকতে হবে। জেলা প্রশাসন ব্যতীত অন্য কোনো কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদ গ্রহণ করা হবে না। প্রতিবন্ধী প্রার্থীদের সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা পর্যায়ের অফিসের উপপরিচালক অথবা সমমর্যাদা সম্পন্ন অথবা দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ থাকতে হবে। এতিম এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা অথবা পুত্রকন্যার পুত্রকন্যা প্রার্থীগণ সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের ক্ষেত্রে তাদের পিতা মাতার অনুকূলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের সপক্ষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ও মাননীয় মন্ত্রী প্রতিমন্ত্রী কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র বা 1997 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদের অধীনে তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রতিস্বাক্ষরিত সনদপত্র থাকতে হবে। একই সাথে প্রার্থী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা পুত্রকন্যার পুত্রকন্যা এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। ক্রমিক নম্বর একে বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ক্রমিক নম্বর 2 থেকে 7 নং বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি bpdp.letok.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা শুরু হচ্ছে 17/4/2023 তারিখ সকাল 10টায় এবং শেষ হবে 7/5/2023 তারিখ বিকাল 5টায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে 300x300 পিক্সেল, যা 100 KB এর নিচে, এবং স্বাক্ষর 80x300 পিক্সেল এর সাইজ 60 KB এর নিচে হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন এবং পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে, যাতে একটি ছবি থাকবে। যদি অ্যাপ্লিকেন্ট কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলেই কেবল পুনরায় আবেদন করতে পারবেন। উল্লেখ্য, আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন বা পরিবর্তন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকান্ট কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এবং এর সঠিকতার বিষয়টি PDF কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকান্ট কপিতে একটি ইউজারআইডি নম্বর দেওয়া থাকবে। ইউজারআইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে পরীক্ষার ফি বাবদ 2 ও 3 বর্ণিত পদের জন্য 334 টাকা এবং ক্রমিক 1 ও 4 বর্ণিত পদের জন্য 223 টাকা এবং 5 ও 7 বর্ণিত পদের জন্য 112 টাকা আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে BPDP স্পেস দিয়ে অ্যাপ্লিকেন্ট কপিতে যে ইউজার আইডি নম্বর থাকে সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 160 উল্টো নম্বরে। ফিরতি SMS-এ কত টাকা কেটে নেওয়া হবে জানিয়ে একটি পিন নম্বর আসবে। তো সেই SMS-এর রিপ্লাইতে লিখতে হবে BPDP স্পেস দিয়ে ES এবং স্পেস দিয়ে পিন এবং সেন্ড করতে হবে 160 উল্টো নম্বরে। পরবর্তী SMS-এ কনগ্রাচুলেশন জানিয়ে আরেকটি মেসেজ আসবে, যেখানে পদের নাম এবং একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই বিজ্ঞপ্তিটি। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তরের মধ্যে আছে। তারপরও এর যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টে লিখতে পারেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।